আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপির আয়োজন ছোলা ভুনা। ছোলা ভুনা আমাদের একটি খুবই পরিচিত আইটেম। বিশেষ করে রমজানের ইফতারের আইটেমে ছোলা ভুনা ছাড়া যেন চলেই না। এছাড়াও বিকেলের নাস্তা বা মুড়ি মাখানোর সাথে আমরা যেন ছোলা ভুনাকেই খুঁজি। এটি যেমনটা পুষ্টিকর ঠিক তেমনটাই খেতে সুস্বাদু। তাহলে আসুন চট করে আমরা দেখে নেই ছোলা ভুনার রেসিপিটি। ছোলা ভুনবার জন্য আমি নিয়েছি 350 গ্রামের একটু বেশি পরিমাণ ছোলা। এটি আমি রাতে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ ছোলাটাকে আপনারা পানিতে একটু ধুয়ে নেবেন। ছোলাটি সিদ্ধ হবার সময় সামান্য একটু লবণ দিয়ে নেবেন, তাতে ছোলাতে লবণ ভালোভাবে ঢুকবে। ছোলা ভুনবার জন্য আমি নিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, কিছু গোটা রসুন, 10-12টি কাঁচা মরিচ চিড়ে নিয়েছি, বাটা মশলা নিয়েছি পেঁয়াজ বাটা 2 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, আদা বাটা 1 চা চামচ, জিরা বাটা 2 চা চামচ, দারুচিনি 2 থেকে 3টি, এলাচ ফল নিয়েছি 5টি, গোলমরিচের গুঁড়া সামান্য পরিমাণ, তেজপাতা 2টি, লবঙ্গ নিয়েছি 4 থেকে 5টি, এর সাথে 2টি সিদ্ধ আলু। কড়াইতে তেল গরম হয়ে এলে আমি এখানে কিছু পেঁয়াজ বেরেস্তার জন্য ভেজে নিব। সেক্ষেত্রে পেঁয়াজগুলোকে ঘন ঘন তেলের মধ্যে নেড়ে হালকা বাদামি করে ভেজে নিব। এটি ডিপ বাদামি করতে যাবেন না, নয়তো কিন্তু তিতো ভাব চলে আসবে। দেখুন পেঁয়াজগুলো বাদামি রং ধারণ করেছে। আমি এগুলোকে এবার তুলে রাখছি। এবার আমি কড়াইতে দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং কাঁচা মরিচ। এর সাথে দিয়ে দিচ্ছি কিছু গোটা রসুনের কোয়া। এগুলো ভালো করে তেলের মধ্যে হালকা বাদামি করে ভেজে নিব। এর মধ্যে দিয়ে দিব 2টি তেজপাতা। একটু নেড়ে নিয়ে বাটা মশলাগুলো আমি পর্যায়ক্রমে দিয়ে দিচ্ছি। এগুলো তেলের সাথে মিশিয়ে নিব। মশলা কষানোর সময় আমি হালকা করে পানি দিয়ে কষাবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া 1.5 চা চামচ, ধনের গুঁড়া 1 চা চামচ, দারুচিনি, এলাচ, গোলমরিচ গুঁড়া এবং লবঙ্গ সবই এক এক করে দিয়ে দিব। দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ লবণ। আমি এখানে একবারে বেশি লবণ ইউজ করিনি, স্বাদ মতো লাগলে আমি পরে আরও দিব। আমি মশলাটিকে এবার ভালোভাবে কষিয়ে নিব। দেখুন মশলার উপরে তেল ভেসে উঠেছে। এবার মশলাটির মধ্যে আমি সিদ্ধ আলু দুটো একটু ভেঙে দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে সিদ্ধ ছোলাগুলোও দিয়ে দিচ্ছি। ছোলাগুলোর সাথে মশলা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ছোলাটির মধ্যে যাতে মশলা ভালোভাবে ঢুকে সেজন্য আমি একটু করে পানি দিয়ে নিয়েছি। এবার ছোলাটিকে কিছুক্ষণ পরপর নেড়ে দিব। ছোলাটির মধ্যকার পানি শুকিয়ে আসছে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিরার গুঁড়া। এর মধ্যে আমি ভেজে রাখা বেরেস্তা দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে নিয়ে ছোলাটি নামিয়ে ফেলবো। ছোলা রান্না কমপ্লিট। এবার আমি এটাকে সার্ভিং বলে তুলে রাখবো। দেখলেন তো কত সহজেই ছোলা ভুনা তৈরি হয়ে গেল। ছোলা ভুনার পারফেক্ট টেস্ট আনতে আমার রেসিপিটি ফলো করতে পারেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন।
আমার চ্যানেলটির নিয়মিত ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।